পিৎজা খাচ্ছিস? মিম, আমাকে একটু পিৎজা দিবি? না দিব না, এটা আমার পিৎজা। ওহ ঠিক আছে। এই তোমরা দুজন ঘরের দিকে খেয়াল রেখো, জিনিসপত্র সবকিছু যেন ঠিক থাকে। আমি তোমাদের আন্টির বাসায় যাচ্ছি। ঠিক আছে আম্মু। আজকে আমি নিজে নিজে পিৎজা বানাবো। আমার বোন আমাকে পিৎজা দিল না, তাই আমিও বানিয়ে একলা একলা খাবো। বন্ধুরা, আমি পিৎজাটি বানাচ্ছি, এর ভিতর তুমি বলে দাও যে তোমার পিৎজা পছন্দ নাকি বার্গার পছন্দ। বার্গার পছন্দ হলে ভিডিওটিতে লাইক, আর পিৎজা পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এবার মিমকে বুঝাবো একলা একলা পিৎজা খেতে কেমন লাগে। এখন খাবো আমি এটি। ভাইয়া ভাইয়া, আমাকে একটু পিৎজা দিবে? কোন পিৎজা? অভিনয় করো না, আমাকে একটু দাও প্লিজ। তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না।